আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হলো পালসার বাইক, পালসার এনএস বাইক। তো এই বাইকের আপনার অয়েল কুলারটা নষ্ট হওয়ার কারণে আমরা ফুল ইঞ্জিনটা কিন্তু করা লাগলো, মানে এক কথায় ইঞ্জিনের বাজে অবস্থা ছিল। ইঞ্জিনের কানেক্টিং রড, সিলিন্ডার, ক্যামশ্যাফট, রকারাম ইত্যাদি অনেক কিছু পরিবর্তন করা লাগলো আপনার অয়েল কুলারটার জন্য। অয়েল কুলারটা আপনার এই পাইপ দিয়ে ইঞ্জিন অয়েল উঠছিল, বাট এই পাইপ থেকে ইঞ্জিন অয়েলটা সঠিকভাবে যায়নি ইঞ্জিনের ভিতরে, মানে ক্যাম, রকার, হেড সিলিন্ডার বা কানেক্টিং রডের মধ্যে। এই জন্য আমাদের পুরো বাইকটার ইঞ্জিনের কাজ করা লাগলো, এক কথায় ইঞ্জিনটা সিজ করছিল। তো ইঞ্জিনের কাজ করার পর ইঞ্জিনের সাউন্ডটা শুনুন।